জানেন ব্রহ্মাণ্ডে থাকা প্রতিটি তারা, গ্রহ এবং তাদের চাঁদ গোলাকৃতির কেন হয়? ব্ল্যাক হোল থেকে কি সত্যি ওমের শব্দধ্বনি আসে? আমাদের পৃথিবী কোন নক্ষত্রমণ্ডলে অবস্থিত? একটি উলফ্রেড স্টারের চারিদিকে গ্রহ থাকার চান্স কতটা? এই ধরনের কিছু রহস্যময় স্পেস কোশ্চেনের অ্যান্সার জানবো আজকের ভিডিওতে, যার মধ্যে হয়তো কিছু প্রশ্ন আপনার মাথায়ও আসে। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল মিস্টিরিয়াস এপিসোড বাংলা। চলুন সবার প্রথমে জানা যাক, ব্ল্যাক হোল থেকে কি সত্যি ওমের শব্দধ্বনি আসে? সাল 2003-এ সায়েন্টিস্টের টিম একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যেটি প্রায় 25 কোটি লাইট ইয়ার্স দূর পার্সিয়াস গ্যালাক্সি ক্লাস্টারের সেন্টারে অবস্থিত, একে সাউন্ডের সঙ্গে ক্যাপচার করেছিল। এর কারণরূপে সায়েন্টিস্টরা জানতে পারে ব্ল্যাক হোলে তারা রিলিজ করা প্রেসার ওয়েভস ক্লাস্টারের গরম গ্যাসে রিপালস সৃষ্টি করে, যাকে একটি মিউজিক্যাল নোটে ট্রান্সলেট করা যেতে পারত। রিসেন্টলি যখন সায়েন্টিস্টরা এই ব্ল্যাক হোল থেকে পাওয়া অ্যাস্ট্রোনমিক্যাল ডাটাকে সাউন্ডে ট্রান্সলেট করে, তখন এক অদ্ভুত শোনা যায়। এই বিষয়ে বলে রাখি, বেশিরভাগ মানুষের মধ্যে একটি মিসকনসেপশন রয়েছে, যেটি হলো স্পেসে কোনো সাউন্ড নেই, কারণ স্পেস ভ্যাকিউম, যার জন্য সাউন্ড ওয়েভ ট্রাভেল করতে পারে না। অপরদিকে একটি গ্যালাক্সি ক্লাস্টারে অধিক মাত্রায় গ্যাস থাকে, যারা কয়েকশো কোটি গ্যালাক্সি অর্থাৎ আকাশগঙ্গাকে ঘিরে রাখে, যা এই সাউন্ড ওয়েভকে ট্রাভেল করার জন্য মিডিয়ামের কাজ করে। আর এই ব্ল্যাক হোল থেকে বেরোনো সাউন্ড ওয়েভের ক্ষেত্রে একই ঘটনা ঘটে, কিন্তু এই সাউন্ড ওয়েভের মাত্রা এতটাই লো ছিল যে একে মানুষের পক্ষে শুনতে পাওয়া খুবই কঠিন, যার জন্য এর ফ্রিকোয়েন্সিকে অরিজিনাল ফ্রিকোয়েন্সির চেয়ে 144 থেকে 228 কোয়াড্রিলিয়ন গুণ পর্যন্ত বাড়ানো হয়, যার পর আমরা ঠিক এই রকম সাউন্ড শুনতে পাই। এই ইমেজে র্যাডারের মতন যে স্ক্যান দেখা যাচ্ছে, এটি আসলে আলাদা আলাদা ডিরেকশন থেকে এমিট হওয়া ওয়েভ। এই ইমেজে দেখতে পাওয়া নীল এবং বেগুনি রঙের এক্সরে ডাটা চন্দ্রযান দ্বারা ক্যাপচার করা হয়েছিল। এই সাউন্ড নিয়ে টুইটার থেকে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে বহু লোক ক্লেম করেছে এই ব্ল্যাক হোল থেকে তারা ওম সাউন্ড শুনতে পেয়েছে। এই সাউন্ডকে আপনারা আরও একবার শুনুন এবং কমেন্ট করে জানান ব্ল্যাক হোলের এই সাউন্ড থেকে আপনারা ওমের সাউন্ড শুনতে পাচ্ছেন কি না। আমাদের নেক্সট প্রশ্ন হলো, মার্সের অ্যাটমসফিয়ার এত পাতলা কেন হয়, যেখানে এর থেকে ছোট মুনস ইউরোপা, টাইটান, এনসিলেডাস এবং প্লুটোতে ঘন অ্যাটমসফিয়ার এবং ওশিয়ান রয়েছে? এর উত্তর হলো, আজ থেকে 3.8 বিলিয়ন বছর পূর্বে মার্সে শুধুমাত্র ডেন্স অ্যাটমসফিয়ারই ছিল না, বরং এর সাথে হাই সারফেস টেম্পারেচারের জন্য এর সারফেসে অধিক মাত্রায় তরল রূপে জল ছিল, যার সংকেত বর্তমানে তারা মার্স মিশনের সময় পেয়েছে। যেহেতু মার্স সাইজের দিক থেকে পৃথিবীর তুলনায় অর্ধেক, যার জন্য এর কোর খুব দ্রুত ঠান্ডা হতে শুরু করে দেয়, যার ফলে মার্স প্ল্যানেট সবার প্রথম এর ম্যাগনেটিক ফিল্ড হারায়, যা যে কোনো গ্রহের অ্যাটমসফিয়ারকে সূর্য থেকে আসা সোলার উইন্ডের হাত থেকে রক্ষা করে। যখন মার্সের ম্যাগনেটিক ফিল্ড হারায়, তখন বাকি কাজ করে দেয় সোলার উইন্ড, যেটি মার্স অ্যাটমসফিয়ারকে ধীরে ধীরে স্পেসে উড়িয়ে দেয়। সেক্ষেত্রে যখন মার্স সারফেস সূর্যের সামনে সম্পূর্ণরূপে এক্সপোজ হয়ে যায়, তখন এর সারফেসে থাকা জল ধীরে ধীরে স্পেসে এভাপোরেট হয়ে যায়। অপরদিকে ইউরোপা, এনসিলেডাস এবং প্লুটোতেও কোনো ঘন বায়ুমণ্ডল নেই। এখানে আন্ডারগ্রাউন্ড লিকুইড ওশিয়ান থাকার একটি কারণ হলো টাইডাল হিটিং, কারণ এই চাঁদ জুপিটার এবং স্যাটার্নের মতন বিশাল গ্যাস জাইন্ট প্ল্যানেটের খুব কাছে রয়েছে, যা এই সকল চাঁদকে লাগাতার নিজের দিকে টানতে থাকে, যার জন্য এটি ভিতর থেকে লাগাতার গরম থাকে। আর এই সেই কারণ যার জন্য এর আন্ডারগ্রাউন্ডে লিকুইড ওশিয়ান রয়েছে। শুধু তাই নয়, সায়েন্টিস্টরা মনে করে ইউরোপার আন্ডারগ্রাউন্ড ওশিয়ানে বিশেষ ধরনের কোনো ক্রিয়েচার বাস করতে পারে। যদি ইউরোপা সম্পর্কে ডিটেলসে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তবে প্লুটোর ক্ষেত্রে এই কাজ এর চাঁদ ক্যারেন করে। তবে স্যাটার্নের চাঁদ টাইটানের কাছে একটি মোটা ঘন বায়ুমণ্ডল রয়েছে, যার পিছনে থাকা সঠিক কারণ জানার জন্য সায়েন্টিস্টরা আজও রিসার্চ চালিয়ে যাচ্ছে। তবে একটি থিওরি অনুসারে কমেটে জমে থাকা অ্যামোনিয়া আইস
কনভার্ট হয়ে নাইট্রোজেন সৃষ্টি করে টাইটানের ঘন অ্যাটমসফিয়ার তৈরি করে, অথবা এই কমেটের ইম্প্যাক্ট বা ফটোকেমিস্ট্রির মাধ্যমে এই অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে। তবে টাইটানের ঘন অ্যাটমসফিয়ারের পিছনে লুকিয়ে থাকা আসল কারণকে সায়েন্টিস্টরা এখনও ডিটেক্ট করতে পেরেছে বলে আমার মনে হয় না। এর জন্য প্রয়োজন হবে স্পেশাল কোনো মিশনের। আমাদের নেক্সট কোয়েশ্চেন হলো, কোন নক্ষত্রমণ্ডলে আমাদের পৃথিবী অবস্থিত? আমাদের সূর্য বা সোলার সিস্টেম কোনো নক্ষত্রমণ্ডলেরই অংশ নয়। নক্ষত্রমণ্ডল বা কনস্টেলেশন কোনো সেলেস্টিয়াল স্ফিয়ারে ইমাজিনারি বাউন্ডারি, যার ব্যবহার কোনো অবজেক্টকে আইডেন্টিফাই করতে অথবা দিশা নির্ণয় করতে ব্যবহার করা হয়, যাকে আমাদের পূর্বপুরুষরা দীর্ঘদিন ধরেই ব্যবহার করে এসছে। অ্যাকচুয়ালি আমাদের সোলার সিস্টেম মিল্কি ওয়ের 4টি প্রধান স্পাইরাল আর্মের মধ্যে একদমই আলাদা এবং একটি ছোট্ট ভাঙা আর্ম অরায়ন সিগনাস আর্মে অবস্থিত। এক কথায় বলতে গেলে আমাদের সোলার সিস্টেম মিল্কি ওয়ে গ্যালাক্সির একদম দূরতম এবং নির্জন স্থানে অবস্থিত, যার জন্য এটি কোনো কনস্টেলেশন অর্থাৎ কোনো নক্ষত্রমণ্ডলেরই অংশ নয়। এটি একটি আলাদা বডি। আমাদের নেক্সট প্রশ্ন হলো, প্রতিটি তারা, গ্রহ এবং চাঁদ গোলাকৃতি কেন হয়? যেহেতু গ্র্যাভিটেশনাল ফোর্স এই সকল সিলেস্টিয়াল অবজেক্টে থাকা ম্যাটেরিয়ালকে কেন্দ্রের দিকে চারিদিক থেকে সমানভাবে টানতে থাকে, যার জন্য যে কোনো ধরনের সিলেস্টিয়াল অবজেক্টকে এক সূত্রে বেঁধে রাখতে পারে। অবজেক্ট যত বড় হবে, এর গ্র্যাভিটেশনাল ফোর্স সেই অবজেক্টকে তত বেশি টানতে থাকবে, আর সেই অবজেক্ট তত বেশি রাউন্ডেড অর্থাৎ গোলাকৃতি দেখাবে। তবে সৌরমণ্ডলে এমন বহু অবজেক্টস রয়েছে যারা একদমই গোলাকার নয়, কারণ এদের গ্র্যাভিটি তত বেশি সৃষ্টি হয় না যে এদের আকারকে একটি স্মুথ শেপে আনতে পারে। এই জন্য অজস্র কমেট, অ্যাস্টেরয়েডের আকৃতি রাউন্ড শেপের হয় না, কারণ এতে গ্র্যাভিটি কম থাকে। সিম্পলভাবে বলতে গেলে স্পেসে থাকা সকল ছোট অবজেক্ট জেনারেলি রাউন্ড শেপের হয় না, কারণ এদের গ্র্যাভিটি খুব কম থাকে। অপরদিকে স্পেসে থাকা বড় সাইজের অবজেক্টের আকৃতি বেশিরভাগ গোলাকৃতির হয়, কারণ এদের গ্র্যাভিটি বেশি থাকে। আমাদের নেক্সট কোয়েশ্চেন হলো, একটি উলফেট স্টারের চারিদিকে কোনো প্ল্যানেট থাকার চান্স কতটা রয়েছে? এর জন্য সবার প্রথমে আমাদের জানা দরকার এই উলফেট স্টার কি এমন কি রয়েছে যা একে নর্মাল স্টারের চেয়ে আলাদা করে। অ্যাকচুয়ালি উলফেট স্টার একটি বিশেষ ধরনের তারা যা খুবই গরম এবং ভারী। যখন এই তারা সময়ের সাথে ধীরে ধীরে বিকশিত হয়, তখন এটি এর আউটার লেয়ার থেকে হাইড্রোজেনকে সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে, যার পর নিজের করে থাকা প্রচুর পরিমাণে হিলিয়াম এবং আদার হেভিয়ার এলিমেন্টকে ফিউজ করতে শুরু করে দেয়। এর যে স্পেকট্রাল লাইন্স দেখা যাচ্ছে, এখানে আয়োনাইজড হিলিয়াম এবং হাইলি আয়োনাইজড নাইট্রোজেন এবং কার্বন থাকে। এই তারা খুবই পাওয়ারফুল স্টিলার উইন্ড সৃষ্টি করে। এই ধরনের তারায় ফোটন রেডিয়েশনের প্রেশার মধ্যাকর্ষণ শক্তির চেয়ে অনেক গুণ বেশি থাকে, যার ফলস্বরূপ এই স্টার অনবরত নিজের ভিতরে থাকা ম্যাটারকে বাইরের দিকে ছুঁড়তে থাকে এবং এক ধরনের নেবুলার মাঝে ঘিরে থাকে। এখন প্রশ্ন হলো, এই তারার আশেপাশে কোনো প্রকারের গ্রহ থাকতে পারে কি না? এর উত্তর হলো হ্যাঁ, এর আশেপাশে কোনো প্রকারের গ্রহ থাকতে পারে, তবে সেই সকল গ্রহ কোনোভাবে থাকার উপযোগী হবে না। সূর্যের তুলনায় কয়েক হাজার গুণ বেশি লাইট এবং রেডিয়েশন থাকার জন্য এর আশেপাশে থাকা গ্রহে কোনো প্রকারের অ্যাটমসফিয়ার থাকতে পারে না। তাই খুব বেশি চান্স, যদি এই তারার আশেপাশে কোনো গ্রহ থেকেও থাকে, তাহলে সেখানে লাইফ থাকার মতন কোনো কন্ডিশন থাকবে না, সেখানে এক প্রকার নরকের সিচুয়েশন বিরাজ করবে। আজকের এপিসোড কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।